আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন পাকোড়া। এটা খেতে যেমন সুস্বাদু, বানাতেও বেশি সময় লাগে না, বেশি উপকরণেরও প্রয়োজন হয় না। এই জন্য আজকে আমি খুব সহজেই আপনাদেরকে বানিয়ে দেখাবো চিকেন পাকোড়া। তো চিকেন পাকোড়ার জন্য এখানে আমি কিছু চিকেন ছোট ছোট করে, শুধু মাংসের টুকরোগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি মাংসগুলোকে। তারপরে এখানে আমি ম্যারিনেট করব এটাকে, এই জন্য এখানে কিছু লবণ দিয়ে দিলাম। তারপর আমি এখানে 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দেব, দিয়ে এখানে 1 চামচ আদা, 1 চামচ রসুন দিয়ে মাংসগুলোকে ভালো করে মেখে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। আদা বাটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দেব রসুন বাটা, দিয়ে এখন আমি এটাতে একটি লেবু চিপে দেব, লেবুর রসটা চিপে দিয়ে দেব। তারপরে এটাকে আমি ভালো করে মেখে 1 ঘন্টা ম্যারিনেটের জন্য রেখে দেব। তো 1 ঘন্টা পরে আবার আমি আসছি, আপনাদেরকে দেখাবো। দর্শক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে পুরো ভিডিও দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি তারা আমার পুরো ভিডিও দেখে দয়া করে আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং আমাকে কমেন্টে ভালো মন্দগুলো জানাবেন। তো আপনাদেরকে ধন্যবাদ, এই পর্যন্ত আমার পাশে ছিলেন। আশা করি সামনেও সবসময় আমার পাশে থাকবেন। তো এখন আমার মাংসটা ম্যারিনেট হয়ে গেছে। এখানে আমি জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো নিয়েছি, এগুলো দিয়ে দেব মাংসর মধ্যে। এগুলো দিয়ে দেব, কিছু কাঁচামরিচ কুচি করে নিয়েছি, কাঁচামরিচটাও দিয়ে দেব। আপনারা চাইলে ঝাল কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, আমি একটু ঝাল বাড়িয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেব ধনেপাতা কুচি, দিয়ে এখন আমি সবগুলোকে ভালো করে মেখে নেব। এখানে আমি কিছু বেসন এবং কিছু চাউলের গুঁড়া নিয়েছি, ওইগুলো দিয়ে দেব। দিয়ে এখন আমি সবগুলোকে ভালো করে মিক্স করে নেব। এখানে আমি পানিও নিয়েছি, যখন এটা বেশি শক্ত হয়ে যাবে তখন অল্প অল্প পানি দিয়ে দেব। দর্শক, আমাদের এই ইউটিউবের জীবনে, আমরা যে ইউটিউবে এসেছি এর জন্য আমাদের মানুষের অনেক ভালো মন্দ কথা শুনতে হয়। আপনি যদি কখনো কারো ক্ষতিও না করেন, তারপরও মানুষে আপনাকে উস্কানিমূলক কথা বলবে, খারাপ খারাপ কথা বলবে। তো যে যাই বলুক, যা যা কিছুই করুক, আমি যখন একবার এই কাজে নেমেছি, ইনশাল্লাহ আমি শেষ পর্যন্ত করেই ছাড়বো। তো আপনারা আমাকে সবসময় এভাবেই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে আমি সামনে এগিয়ে যেতে পারবো। আর যদি আল্লাহর রহমত থাকে, কেউ আমাকে ঠেকাতে পারবে না। তো দর্শক, এখন আমি এগুলোকে ভালো করে মেখে নিয়েছি, ভালো করে মেখে এখন আমি চলে যাব চুলোতে, চুলোতে পাইপনে তেল দিয়ে, তেলটা গরম করে এখন আমি একে একে সবগুলাই চিকেন পাকোড়া দিয়ে দিয়েছি। তো 1 পিঠ হয়ে গেছে, এখন আমি আর 1 পিঠ উল্টে দিচ্ছি। দর্শক, এটা খুবই সুস্বাদু। এই শীতের বিকেলবেলা কিংবা সকালবেলা কিংবা ভাতের সাথে আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। ভাত, খিচুড়ি, পরোটা, রুটি যে কোনো কিছুর সাথে খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে। তো সবাই একবার ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। দেখুন, আমার পাকোড়াগুলো হয়ে গেছে। এগুলো অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে, খেতেও দারুণ লাগে। তো দর্শক, তৈরি করে নিয়ে আসলাম চিকেন পাকোড়া। এটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতেও খুব ভালো লাগে। তো সবাই এতক্ষণ আমার সাথে ছিলেন, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন। আমিও সবার মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।